আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি চ্যালেঞ্জ করব চিকেন বিরিয়ানি চ্যালেঞ্জ। এটাকে চিকেন কাচ্চিও বলতে পারেন আপনারা। ও নুরজান একটা দেখা দিতেছে, আমারটা দেখ ভাই, আটকে গেছে মনে হয়। এখানে হচ্ছে একটা মানে পুরো লেগ পিস, আর একটা হচ্ছে মানে যে বুকের মানে কি বলে যেটা, হ্যাঁ বুকের মাংস, মানে বড় একটা পিস। দুজনের কাছে সমান সমান করে আছে। আর এর সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু। আজকে একটু তাড়াতাড়ি নিয়ে নেই। আহা, সব কিছু নেওয়া আছে। ওকে ওকে, সবাই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজ হাংরি বালক, এটাতে হচ্ছে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর হচ্ছে আপনারা কী কী চ্যালেঞ্জ দেখতেছেন এটা একটু কমেন্ট করে দিবেন। আর এই আর এই চিকেন, হ্যাঁ কী পানিশমেন্ট দেখছেন এটা কমেন্ট করে দেবেন। আর এই চিকেন বিরিয়ানি কার কার পছন্দ এটা একটু কমেন্ট করে দেবেন। হ্যাঁ ওকে ওকে, চ্যালেঞ্জ শুরু করি। 1 2 3 স্টার্ট। একবার কিন্তু জ্বর জ্বরে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মরিচ পড়ছে রে। প্রচন্ড গরম লাগবে এখনো। আলহামদুলিল্লাহ ভাই, না অনেক মনে হয়েছে। এক গরম খাবার গরম, পড়তে আছে গরম, মানে লাগে গরম। গরম রে ভাই। মাংস তো আরো বেশি গরম রে বাবা। আমি খাইতে পারতাম গরমের ঠেলায়। অবস্থা সেই থই দেন জোরে যাবেন, এটা এলোমেলো করে দিই তাহলে একটু জোরে ধরে। একবার এই মতো চুয়া থেকে নামাইছি তো। ও রান্না করছে কে বল? আমি এতগুলো খাওয়া হয়ে যেত। হ্যাঁ গরম ভাই, একের তো রাইসটাই গরম, মাংস আরো গরম। মরিচ কাল করে মুখে লাগাইতে পারতেছি না।
গরমে মশলা ভাজি পারতেছি না আগে যদি একটু মানে ঢাকনা খুলে রাখতাম না তাহলে মনে হয় একটু ঠান্ডা থাকতো না। আর তাড়াতাড়ি খাওয়া যাইতে গরমে অনেক দেরি হয়ে গেছে খাইতে, মানে এটা খাইতে অনেক মানে আরো তাড়াতাড়ি খেতে পারতাম। গরম মধ্যে যখন কাঁচা চাপাইতেছি আমি আর আমার থাল মিলে গেছি না, বুঝাই যায় না আমি কই আপনার থাল কই ভিডিও বোঝা যাবে। ওরে বাইরে ভাই, মানে আজকে খাবার যেই পরিমাণ মজা ছিল, মানে আমার বেশি হলে মানে খুব অল্প সময় লাগতো, আর কিন্তু তার চাইতে অনেক বেশি সময় লেগে গেছে খালি গরম হওয়ার কারণে। একটা কাঁচামরিচে কামড় দিছি, মানে একে তো মুখে ঝাল লাগতেছে, মানে ওর মধ্যে গরম, মানে ঝালের সাথে গরম মিক্স হলে কিন্তু অনেক খারাপ, মানে পুরো মুখের মানে গরম হয়ে যাবে অবস্থা। তো ওইরকম হয়েছে, যার জন্য আসলে দেরি হয়ে গেল, নাহলে মনে হয় তাতে খেতে পারতাম, কারণ এই বিরিয়ানিটা ভাই অস্থির লেভেল হয়েছে। যদিও এমনি বাসায় মানে এমনি রান্ধি না যখন, তখন তো অনেক কিছু দেই না, ভিডিওতে রান্না করার জন্য অনেক কিছু দেওয়া লাগে, কিন্তু বাসায় তো চিন্তা করে যা আছে একটা বানাই ফেলি, পরে দেখা যাচ্ছে এরকম লাগে না, তখন চিন্তা করি কিরে ভাই হইলো না কিনলে আল্লাহ। যাই হোক, আজকে যেই শাস্তিটা দিব নুরজানকে, আপনারা না অনেক ভিডিও দেখছেন আমাদের, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আর এই অনেক ভিডিওতে অনেক শাস্তিও দেখছেন। আমার এই সব শাস্তির মধ্যে 3টা শাস্তি, মানে যদি আমি বলি যে কোন 3টে শাস্তি কঠিন লাগছে, তার মধ্যে একটা হচ্ছে ওই যে চিরতা একবার অনেক ভিজে একবার লাল হয়ে গেছিলো, তারপর আবার ওই চিরতার পাত মানে ডালগুলো সব আমার চাওয়াইতেছিল না, ওইটা হচ্ছে 1 নম্বরে আমার কষ্ট হয়েছিল বেশি, কারণ ওইটা খাওয়ার পরে মনে হচ্ছে পুরো সারা রাত আমি খালি মুক্তিতেই লাগছে, যত যাই খাই সব খাইছি। হ্যাঁ ওই নুরজান ওটা সেম আর কি। আর একটা কষ্ট লাগছিল বেশি, ওটা ছিল স্যুপ, হচ্ছে আপনার একটা অন্য স্যুপ, ওটা হচ্ছে আপনার থাই স্যুপ মনে হয়, ওটা পানি দিয়ে আমার দিছিল পুরো 1 গ্লাস। এই লাস্ট যেটা করলাম না ম্যাগি স্যুপের, ওটা না, ওটা জান না, অনেক আগে না, এটা জাস্ট টেস্টি ছিল যেটা বলছিলাম আমি, কিন্তু অনেক আগে একটা দিছিল গরম পানি না কি দিয়ে জানি না ভাই, কিন্তু মানে এত পরিমাণ ঝাল ছিল ভাই, পুরো বুক জ্বলে গেছে আমার ভিতরে, হ্যাঁ মানে পেটও জ্বলছে, এরকম একটা অবস্থা হয়েছে। আর একটা যেটা আমার কঠিন লাগছে, মানে 3টা বললাম, 2টা তো বলে দিলাম, আর 3 নাম্বারটা আমার হাতে আছে। এটা আপনাদের কাছে কঠিন মনে হবে না, কিন্তু এটা এত কঠিন আমার কাছে ভাই, এটা বলার মতো না। ওকে, বের করি এটা, হ্যাঁ করেন। এটা মনে হচ্ছে আর আরো দিয়েছিলাম তোরে, তুই আমার দিয়েছিলি, আল্লাহ জানে। যাই হোক, একটু দেখাই, এসব স্যালাইন, খালি স্যালাইন, মানে জাস্ট আমার শুধু কোনো পানি ছাড়া 1 চামচ দিছি আপনি রান্না আমার 1 চামচ দেব, এই পুরোটা খাবা তুমি, তারপর তুই আমার যা শাস্তি দেওয়ার দিস ভাই, ও তো আমার দেয়, আমি তোর মানে তুই অজুহাত দিই, আমি অজুহাত দিই, এটা ঠিক আছে আপনারা বলেন, কিন্তু আমি কিন্তু শাস্তিটা শেষ পর্যন্ত নেই, হ্যাঁ আমরা তো নিয়ম তেমন না, শাস্তি হালাই দিয়ে তো এটাও নিবা, তারপর আবার তুমি আমার দিও, যাও। আচ্ছা দেন আজ দেন দেন। তো এটা কেমনে কঠিন এটা বলি আপনাদেরকে, এটা এত পরিমাণ লবণ লাগে খালি খাইলে ভাই, মানে মুখে লালার সাথে মিশে যখন পানি হয়ে যায় না, তখন ভাই এত পরিমাণ লবণ লাগে, গরম গরম করে হিট করে ওঠে ওই, সত্যি কথা। তো এটা নুরজানের দেখি কেমন হয়। আর আমি যা তুই 1 চামচ করেছেন, তো 2 চামচ দিব আমি, কয় চামচ চালাই যান না, 1 চামচই আছে, দেখা যাক। 1 চামচ দিব, প্রথমে ওইটা গিলবে, তারপরে আমি 1 চামচ দিব, হ্যাঁ যত তাড়াতাড়ি গিলবে তত তাড়াতাড়ি শাস্তি শেষ হয়ে যাবে। দেন এরপরে আপনি হারলে বুঝবো না, আচ্ছা ঠিক আছে, লাগে 3 চামচ দেন, তুমি কিছু হইবে না, সবটাই দিয়ে দেন। আগে দেখি না কয় চামচ হয়, যেই নামা পারবে এখন খামু। আচ্ছা ওকে, এটা সামনের ব্যাপার, আপনি পারেন নাকি? ওকে 1 চামচ তো হয়ে গেছে, আপনি কইছেন 2 চামচ, আমার 2 চামচ দিতে হইবে। আচ্ছা 2 চামচ দিব। গিল্লে হলাইছস দেন, আমার গায়ের মধ্যে কেমন করতেছে রে ভাই। আপনি বুঝতেছেন 200-300 ভিডিওর মধ্যে যত শাস্তি দিয়েছে, সবচেয়ে কঠিন যে 3টে শাস্তি এর মধ্যে একটা আমার কাছে লাগছে ভাই, এটা আমার নিজের অনুভূতি, আমি বললাম। সবার কাছে সব কিছু কঠিন লাগবে এমন কথা না। আরেকটাও কঠিন লাগছে, ইনো খালি খাইতো ভাই, খুব খারাপ। ইনো কি? ওই যে গ্যাস্ট্রিকের জন্য মাঝে মাঝে খাইতাম না, এখন আর খাই না ভাই এগুলো। সেগুলো খাইছেন শাস্তি? তুই দিছিলি রে, চুপ থাকতি আর সাটাই মারিস না। কেমন লাগলো, সত্যি করে কথা বলবি একালে,
আসমানের উপরে আল্লাহ, আল্লাহ তো সব জায়গায় আছে, মানে আল্লাহর দিকে চাই কো নুন আর কিছুই না। খারাপ লাগে নাই? টেস্ট না লাগছে কিন্তু বেশি নুন, অনেক নুন বেশি। গানের মধ্যে গানা দিয়ে হতো রুজানের। ও ভাই এটা যে কি কঠিন ভাই রুজান, বুঝতে পেটে মোটো পারছি। মজা লাগে কিন্তু হে পর অনেক প্রথমে তো একটু স্বাদ লাগবেই, কারণ এটা তো স্যালেন্ডের মজার, এটা কিন্তু ওটস সেলাই। না এটা এটা হচ্ছে খুবই ভালো একটা জিনিস, এটা মানুষের সবার দরকার। বিপদে পড়লে বোঝা যায় যে এটা কত জরুরি দরকার। আল্লাহ যাক, তাই ওই দুঃখের কথা আল্লাহ আর আর না, অনেক বড় একটা শিক্ষা হয়েছে আমার ভাই। কিন্তু যেই ভিডিওটা করতে যাই আমার মানে পেটের অবস্থা কাহিল হয়েছিল না, ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল। আছে থাক, ওটা তো জাস্ট তুই তো জানোসই, তোর মনে নেই মনে ওর। তো আজকে দিয়ে মজা পাইছি ভাই, এটা মারাত্মক আসলে ভাই। প্লেটটা নষ্ট করবো, এটা তো ভালো একটা প্লেট। ওকে, তো আজকে ভিডিওটা কেমন লাগলো, আর হচ্ছে আমাদের ফেসবুক পেজ ফলো করে দিবেন, শেয়ার করবেন ভিডিওগুলো প্লিজ ভাই, যদি ফেসবুক দেখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, আর হচ্ছে ভিডিওতে লাইক দিবেন বেশি বেশি। আমার বোন এসে বসছে। ওকে, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।